নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিতা। আজকে তোমাদের সাথে চারা পোনার ঝোল রেসিপি শেয়ার করব। আমি এখানে পেঁপে, আলু আর লাউ শাকের কচি কচি আগাগুলো কেটে নিয়েছি। সেটা দিয়ে আজকে চারা পোনার ঝোল করেছি হালকা পাতলা করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখো, এখানে লাউ শাকের আগাগুলো নিয়ে নিয়েছি, আগার দিকটায় কিছুটা পাতা, কচি পাতা আগাগুলো। আর এখানে আলু আর পেঁপে একটু সেদ্ধ করে নিয়েছি। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম। এক এক করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু খুন্তি দিয়ে কেটে দিলাম, কারণ ওটা ফাটবে, তার জন্য। 1 চামচ মেথি আর সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। যেহেতু এটা আমি খুব হালকা রান্না করব, তার জন্য আমি তেল মশলা খুবই কম ব্যবহার করেছি। পেঁপে আর আলুটা যে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটু নেড়ে লাউ শাকটাকে এবার দিয়ে দেব। লাউ শাকটা যেহেতু একদমই কচি আগার দিকের, তার জন্য এটাকে আর ঢাকা দিতে হবে না। একটু তেলে ভেজে মশলার সাথে কষাতে কষাতেই এটা হয়ে যাবে, তারপরে ঝোলে ফুটবে, সেদ্ধ হয়ে যাবে। দেখো, নুন হলুদ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি, সবজিগুলোকে। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল। ধনে জিরার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কাটা সবুজ, তাই রংটা এরকম হয়েছে, সবুজ সবুজ একসাথেই বেটেছি ওটাকে। মশলাটা আমার কষে এসছে। দেখো, শাকটাও একদম মজে গেছে। এবার আমি পেঁপে আর আলুটা যে সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে আসলে মাছগুলোকে দিয়ে দেব। আর এদিকে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, নামাবার আগে ধনেপাতা দিয়ে দেব। তোমরা প্লিজ এই রেসিপিটি একবার ট্রাই করো, খেয়ে দেখো। লাউ শাকের আগা দিয়ে ঝোল কেমন লাগে, দারুণ টেস্ট হয়েছিল। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, ঝোলটা ফুটে গেছে, ধনেপাতাটাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। কমেন্টে তোমরা আমাকে জানিও কেমন লাগলো এই ঝোলটা তোমাদের। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।